তিন দিনের টানা বৃষ্টি এবং উজানের ঢলে সিলেটের নদ-নদী এরই মধ্যে পানিতে ভরে গেছে। কানায় কানায় পূর্ণ নদীগুলো এরই মধ্যে পানি বিপদসীমা অতিক্রম করেছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে শনিবার বিকেলে কানাইঘাট পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে এবং সিলেট পয়েন্টে পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির আশঙ্কা করা হচ্ছে এবং আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 25 জুন পর্যন্ত সিলেটে বৃষ্টি অব্যাহত থাকতে পারে এবং সেটি হলে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হবে, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁদনি সিঁড়িতে, কিনব্রিজের পাশে যে চাঁদনি সিঁড়ি, সেই সিঁড়িতে দাঁড়িয়ে আছি। আমি দেখানোর চেষ্টা করছি সুরমা নদীতে কি পরিমাণ পানি বেড়েছে গত দুদিনে। এখানে স্থানীয় যারা আছেন সব সময় এখানে স্পিড বোট দিয়ে সার্ভিস দিয়ে থাকেন এই ভাই, এবং আশপাশের আর কয়েকজন জানিয়েছেন যে সুরমা নদীতে এই 2 দিনে অন্তত 6 থেকে 8 সিঁড়ি পানি বেড়েছে। তার চেয়েও বেশি হবে অনেকে মনে করছেন। সুতরাং অনুমান করা যাচ্ছে যে গত 2 দিনে সিলেটে কি পরিমাণ পানি বেড়েছে এবং পানি মোটামুটি সুরমা নদী কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, ডেঞ্জার লেভেলের কাছাকাছি পানি চলে এসেছে। আরও 3 থেকে 4 ফুট পানি বাড়লে সিলেট শহরে পানি প্রবেশ করতে পারে, এমনটা বলছেন। এবং আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে আগামী 3 দিনের মধ্যে সিলেটে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। দর্শক, সিলেটে আজ থেকে 1 সপ্তাহ আগেও নদ নদী এবং হাওরে পানি শূন্য ছিল একেবারে, কিন্তু গত বৃহস্পতিবার থেকে যখন প্রবল বৃষ্টি শুরু হয় এবং এই বৃষ্টির ফলে সিলেটে পানি বৃদ্ধি অব্যাহত থাকে এবং খুব দ্রুত পানি বাড়তে থাকে। এই অবস্থায় গত শনি, শুক্র এবং শনিবার সিলেটে পানি বৃদ্ধির মাত্রাটা অনেক বেশি ছিল। পানি উন্নয়ন বোর্ড যেটা জানিয়েছে যে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে শনিবার বিকেল 3টার দিকে পানি বিপদসীমা অতিক্রম করে এখানে 12.75 সেন্টিমিটার লেভেলে হচ্ছে বিপদসীমা, কিন্তু এরই মধ্যে 12.95-এ চলে গেছে। আর সিলেট পয়েন্টে বিপদসীমা 10.80 হলেও এখানে 10-এর নিচে রয়েছে। যাই হোক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে শুক্রবার সকাল 6টা থেকে শনিবার সকাল 6টা পর্যন্ত সিলেটে 115 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এর আগের 24 ঘন্টায় হয়েছে 135 মিলিমিটার এবং তার আগের 24 ঘন্টায় হয়েছে 272 মিলিমিটার। যাই হোক, সব মিলিয়ে বৃষ্টি অনেক বেশি হয়েছে এবং শনিবার দিনের বেলাতেও বৃষ্টি হয়েছে সিলেটে 49 মিলিমিটার। আগামী 24 ঘন্টাতেও 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে সিলেটে ভারী বৃষ্টি হবে এবং এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে পাহাড়ি ঢল নামার শঙ্কা রয়েছে, তাই এই অঞ্চলগুলোতে যারা বসবাস করছেন তাদেরকে বিশেষ সতর্ক অবস্থানে থাকতে হবে। আবহাওয়া বন্যা পূর্বাভাস ও পুনর্বাসন কেন্দ্র যেটি ঢাকায় অবস্থিত, সেখান থেকে গত 3 দিন আগে জানানো হয়েছে যে সিলেটে ভারী বৃষ্টি এবং ভারতের মেঘালয় এবং আসামে ভারী বৃষ্টির কারণে সেখান থেকে উজানের যে ঢল আছে সেই ঢল নামতে পারে এবং এই ঢল নামার ফলে সিলেটে বন্যা পরিস্থিতি তৈরি হবে এবং আগামী 25 জুন পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তেমনটা হলে সিলেটে বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হবে এবং সেজন্য সিলেটবাসীকে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। সেই সংবাদের ভিত্তিতে গত বৃহস্পতিবার সিলেটের জেলা প্রশাসক তিনি আইন শৃঙ্খলা সভা করেছেন এবং সেখান থেকে বন্যা বিষয়ক প্রস্তুতির কথা বলা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সবাইকে সতর্ক অবস্থানে থাকতে এবং নিয়মিত খোঁজখবর রাখতে আপডেট জানাতে বলা হয়েছে। খাদ্য তথা ত্রাণ সহায়তা এবং আর্থিক সহায়তা সব কিছুর একটা আপডেট রাখা হয়েছে। পর্যাপ্ত মজুত রাখতে বলা হয়েছে যাতে দ্রুত সেই সেবাগুলো পৌঁছে দেওয়া যায়। গত বছরের অভিজ্ঞতা থেকে তেমনটা করা হয়েছে। গত বছর সিলেটে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি ছিল স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা এবং সেই বন্যায় সিলেট এবং সুনামগঞ্জ জেলা
বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল। সিলেট শহরের অর্ধেক সিলেট ডুবে গিয়েছিল। সুনামগঞ্জ শহর পুরোটাই পানির নিচে ছিল। সুনামগঞ্জ এবং সিলেট জেলা সড়ক সেটিও পানির নিচে ছিল। যোগাযোগ ব্যবস্থা টোটালি বিচ্ছিন্ন ছিল এবং উপজেলাগুলোতে তো একেবারেই যোগাযোগ ছিল না এবং বিদ্যুৎ বিপর্যয় ঘটেছিল। সিলেট শহরেও বিদ্যুৎ বিপর্যয় ঘটেছিল। সব মিলিয়ে ম্যাসাকার অবস্থা হয়ে গিয়েছিল। অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, অনেক মানুষ মারা গেছে। স্রোতের টানে রাস্তা ভেঙে, ব্রিজ ভেঙে গেছে, মানুষ ভেসে গেছে। এই অবস্থা যখন চলছিল তখন প্রধানমন্ত্রী নিজে হেলিকপ্টার যুগে তিনি ছুটে এসেছিলেন সিলেটবাসীকে দেখতে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছিল সিলেটের মানুষকে সহযোগিতা করতে। উদ্ধার তৎপরতায় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে নামানো হয়েছিল। বিজিবি সহ পুলিশ সদস্যরা প্রাণপণ চেষ্টা করেছেন। নৌকা সংকট ছিল, অনেক কিছু যা বলে শেষ করা যাবে না। সেই পরিস্থিতি, সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা এখনও যাদের মনে আছে, এবং মনে না থাকার কোনো কথা নয়, যাদের এখনও মনে আছে তারা অবশ্য সেটি স্মরণ করলেই অনেক কষ্ট পেয়ে থাকেন, অনেক স্মৃতি ভেসে ওঠে। সেই পরিস্থিতি, সেই বিষয়গুলো মাথায় নিয়েই এখন যে বন্যার যে পূর্ব সতর্কবার্তা সেটি জানার সাথে সাথে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হচ্ছে। কেউ কেউ এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন। আমরা যদিও চাই না সেরকম পরিস্থিতি আবার আসুক, তবে অবশ্যই সবাইকে প্রস্তুতি নিতে হবে। এমন পরিস্থিতির জন্য আমাদের সবাইকে প্রস্তুত না থাকলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে তা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, বৃষ্টি অব্যাহত আছে, 25 জুন পর্যন্ত বৃষ্টি থাকতে পারে। এই সংখ্যাটা যখন আমাদের সামনে, সেই অবস্থায় আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে মাত্র 3 দিনে সিলেটের সুরমা নদী একেবারে তলানিতে থাকা সেই পানি কিভাবে ফুলে ফেঁপে উঠেছে এবং কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এরই মধ্যে বিপদসীমা কোথাও অতিক্রম করেছে এবং কোথাও বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। তবে একটি এত দুঃসংবাদের মধ্যে একটি কথা, একটি আশার কথা বলতে পারি, যেটি গত বছরের অভিজ্ঞতা থেকে। গত বছর এপ্রিল মাস থেকে এপ্রিল, মে, এই 2 মাসে 2 দফা বন্যা হয়েছিল এবং সেই বন্যার কারণে নদ নদী, খাল বিল, হাওর পানিতে ভরে গিয়েছিল। এই অবস্থায় জুন মাসে যখন আবার প্রবল বৃষ্টি হলো চেরাপুঞ্জিতে, গত কয়েক বছরের 22 বছরের রেকর্ড ভঙ্গ করে সেখানে একদিনে প্রায় 900 মিলিমিটার বৃষ্টি হয়েছে। সিলেট শহরেও বৃষ্টি হয়েছে প্রায় 300 মিলিমিটার, 313 মিলিমিটার, যেটি ছিল অতীতের যে কোনো রেকর্ডের চেয়ে বেশি। সব মিলিয়ে তখন সবাই সতর্ক থাকবেন। আগে নদ নদী, খাল বিল সবকিছু পানিতে ভরাট হয়ে যাওয়ার কারণে এবং পানির প্রবাহটা আমরা যেভাবে নষ্ট করেছি উন্নয়নের নামে, সেই সব কিছু মিলিয়ে পানিটা আমাদের ওভারফ্লো হয়েছে। পানি যাওয়ার জায়গা ছিল না, সেটি আমাদেরকে আঘাত করেছে। কিন্তু এই বছর এই প্রথম পানি নেমেছে, যে কারণে হয়তো পানির গতিও দেখা গেছে অনেক বেশি, স্রোতের গতি। তো সব মিলিয়ে পানি দ্রুত নেমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেটি যদি হয় তাহলে বন্যা পরিস্থিতি যেভাবে পূর্বাভাসে বলা হচ্ছে সেটি নাও হতে পারে। আমরা চাই পানি দ্রুত নেমে যাক এবং মানুষের ক্ষয়ক্ষতি না হোক, ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি না হোক। যাই হোক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আরো আপডেট পেলে আপনাদের অবশ্যই দ্রুত জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।